বন্ধুরা, এই লাইটটি মূলত কিভাবে ঠিক করবেন দেখুন। এখানে সুইচটি দিতেছি, অন হচ্ছে না। দেখুন, এখন যদি আমি চার্জে বসাই, তখন চার্জে বসালে সাথে সাথে লাইটটি জ্বলতেছে। চার্জে বসালে লাইটটি জ্বলতেছে এবং চার্জার থেকে খোলার সাথে সাথে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। এরকম প্রবলেম হলে আপনারা কিভাবে মেরামত করবেন? এটাকে বলে ব্যাটারির প্রবলেম। যদি চার্জ হয় তারপরেও লাইটটি না জ্বলে, এখানে চেক করবেন যেভাবে চার্জে বসাবেন, বসিয়ে এখানে মিটার দিয়ে দেখবেন ব্যাটারির এখানে ভোল্টেজ আসতেছে কিনা। তো বন্ধুরা দেখুন, ব্যাটারির এখানে ভোল্টেজ আসতেছে কিনা মিটারের দিকে লক্ষ্য করুন। 3 ভোল্ট 4 ভোল্ট চলে আসছে, তাহলে আমাদের ব্যাটারি পর্যন্ত ভোল্টেজ আসতেছে। এখন চার্জিং থেকে খোলার পরে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে এটা আমরা একটু মেপে দেখব। তো দেখুন বন্ধুরা, 1 ভোল্ট মতো দেখাচ্ছে, আবার 0 ভোল্টে চলে আসছে। তাহলে এই ব্যাটারিটি ঠিক করার কৌশলটি আপনারা একটু দেখুন। একটা নেবেন, যে কোনো একটা লোহার জিনিস নেবেন। নেওয়ার পরে এই ব্যাটারির এই পাশে একটা বাড়ি দিয়ে দিতে হবে, আর এই পাশে একটা বাড়ি মারতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে লাইটটি জ্বলবে। এখানে রেখে একটা হাতুড়ির মাধ্যমে একটা বাড়ি মারতে হবে, বা একটা প্লাসের মাধ্যমে বাড়ি দিলেও হবে। তো বন্ধুরা দেখুন, বাড়ি দেওয়ার সাথে সাথে লাইটটি জ্বলতেছে। কি সুন্দর সিস্টেম আমি আপনাদের শিখাই দিলাম যে এই ব্যাটারি লাইটগুলা ঠিক করার কৌশল হচ্ছে, ব্যাটারি ঠিক করার কৌশল হচ্ছে এইভাবে ঠিক করবেন। এখন দেখুন লাইটটি কিন্তু জ্বলতেছে, আর লাইটের ভিতরে দেখুন, এখানে দেখুন আমি কিন্তু যত দূর এটা যত সময় এই লাইটটি না জ্বলবে তত সময় আমি এখানে ঘা দেব। এই পাশে ঘা দেওয়ার পরেও যদি না জ্বলে, তাহলে আমাদের এই পাশে আরেকটি আবার এরকম বাড়ি মারতে হবে, ঘা দিতে হবে। ঠিক আছে? তাহলে বন্ধুরা বুঝলেন আমি ব্যাটারিটি কিভাবে রিপেয়ার করলাম। লাইটটি কিন্তু রিপেয়ার হয়ে গেল। এখন আমরা ভোল্টেজ মেপে দেখব যে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। তো এখানে দেখুন বন্ধুরা, তো এখানে মিটারের দিকে খেয়াল করুন। দেখুন বন্ধুরা, এখানে 3.2 ভোল্ট। তো বন্ধুরা দেখুন, এখানে 3.2 ভোল্ট এরকম চলে আসছে। তাহলে আমাদের ব্যাটারিটি ঠিক করা হয়ে গেল। এভাবেই মূলত আমরা ব্যাটারিগুলা ঠিক করি, নষ্ট ব্যাটারিগুলা। আপনারা এভাবে লাইটের ব্যাটারি পরিবর্তন করার আগে অবশ্যই এই সিস্টেমে ঠিক করে নেবেন। এর ভিতরে ব্যাটারি থাকে, সেটা নড়াচড়া করে, এই কারণে মূলত এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য এই পাশে একটা ঘা দেবেন, এই পাশে একটা ঘা দেবেন, দিয়ে লাইটটি ঠিক করে ফেলবেন। তো আমার লাইটটি কিন্তু ঠিক হয়ে গেল। দেখুন বন্ধুরা, লাইটটি জ্বলতেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।